আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। সকল জিএসএম বাইরে কেমন আছেন? আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আমার কাছে একজন কাস্টমার আইটেল ব্র্যান্ডের একটা সেট নিয়ে আসছে। সেটটার মডেল নেম হলো A55 লাইট। তো সেটা আমি ফ্লাশিং করে দেখলাম সেটা রান হচ্ছে না। তখন কাস্টমারকে বললাম যে ভাই, এটার একটা আইসি সমস্যা আছে, যদি এটা হয় আমাকে 1000 টাকা দিতে হবে। কাস্টমার আমাকে প্রশ্ন করলো যে ভাই এটা কি হবে? আমি বললাম আমি কনফার্ম না, যদি হয় আমাকে 1000 টাকা দিতে হবে। কয় ঠিক আছে করেন। তারপর সেটা আমি নিজেই খুলেছি, একদম ফ্রেশ কন্ডিশন, বেসও আমি খুলেছি। তারপর ইএমএমসি চেঞ্জ করে দেখলাম যে ইনশাল্লাহ সেটা রান করছে। তো কথা বেশি বাড়িয়ে লাভ নাই, কাজটা উপভোগ করেন। সবাই আমার জন্য দোয়া করবেন। JR টেলিকম লাকসাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।